অবশেষে আমাদেরও বিচ্ছেদ হয়ে গেল। বিশ্বাস করো, আমি কখনোই ভাবতে পারিনি যে সবার মতো আমাদেরও বিচ্ছেদ হয়ে যাবে। জানো, লোকেরা বলতো ওরা সারা জীবন এক হয়ে থাকবে, ওদের ভেতরে কখনোই কিছু হবে না, কারণ তোমার আমার ভিতরে অনেকবার ঝামেলা হয়েছে, আবারও আমরা এক হয়ে গেছি, আবারও ঝামেলা হয়েছে, আবারও এক হয়ে গেছি। এমনকি আমাদের পরিবারের সাথে আমরা যুদ্ধ করেও আমরা দিন শেষে একই হয়ে গেছি। ওই যে মানুষ চিন্তা করে না যে আমাদের ব্রেকআপ হয়ে গেলে কি হবে, আমাদের বিচ্ছেদ হয়ে গেলে কি হবে, মানুষটা যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আসলে আমি কিভাবে থাকবো। বিশ্বাস করো, আমি কখনো এটাও চিন্তা করিনি যে আমাদের বিচ্ছেদ হতে পারে, অথচ সেই তুমি আমাকে অনেক বাজেভাবে ঠকিয়ে চলে গেছো। ঠিক এমনভাবে চলে গেছো যাতে সব দোষ আমার উপরে এসেই পড়ে। আমি তোমার কাছে অনেক বেশি এফোর্ট চাইতাম, আমি চাইতাম তুমি আমাকে গুরুত্ব দাও, আমাকে বোঝো। আমি ঠিক যেভাবে তোমাকে ভালোবাসতাম তুমিও আমাকে ভালোবাসো, অথচ সেই চাওয়াটুকু আমার কখনোই পূর্ণ হলো না। আমি তোমার কাছে ভালোবাসা আদায় করতে গিয়ে আমি তোমার কাছে হয়ে গেলাম খারাপ মানুষটা। ঠিক তখন থেকে তুমি আমাকে অবহেলা করলে, আমাকে ব্যস্ততার অজুহাত দেখালে, আমার থেকে দূরত্ব বাড়িয়ে নিলে। আসলে লোকে ঠিকই বলে অতিরিক্ত ভালোবাসলে ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, কিন্তু বিশ্বাস করো আমি লোকের কথায় কখনো কান দিইনি। আমার ভালোবাসার উপরে আমার এক আকাশ পরিমাণ বিশ্বাস ছিল, যেখান থেকে আমি সবার সাথে তর্ক করেছি, সবার সাথে জোর গলায় বলেছি আমার মানুষটা এমন না যে আমাকে বাজেভাবে ছেড়ে যাবে, আমার মানুষটা এমন না যে তার জীবনে বা আমার জীবনে খারাপ সময় আসলে মানুষটা বুঝবে না, আমার সাথে মানুষটা থাকবে না। অথচ দেখো দিন শেষে তাদের কথা সত্যি হয়ে গেল, মিথ্যা হয়ে গেল আমার ভালোবাসা। আসলে আমি তোমাকে যেতেই দিলাম, জানো, আমি তোমাকে কোনো কিছু প্রশ্ন করলাম না বা আমি তোমাকে জোরও করলাম না, কারণ আমি এটা বিশ্বাস করি জোর করে আর যাই হোক মানুষকে আটকে রাখা যায় না। কারণ এখন এই জিনিসগুলো হচ্ছে আমি মেনে নিতে পারবো, কিন্তু আমাদের যখন বিয়ে হয়ে যাবে তখন যদি বিচ্ছেদ করে তুমি চলে যেতে, তখন এটা আমি মানতে পারতাম না। মৃত্যু ছাড়া আমার কোনো উপায় ছিল না। তবে হ্যাঁ, শেষমেশ আমি এটাই বলতে চাই, যদি আমাকে ছাড়া তুমি অন্য কোথাও সুখ পাও তবে সেই সুখটা আমি মেনে নিলাম। যাও, তুমি খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়তে থাকো। তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল।